গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? দেখো, এই ডাক রাখা আছে, ইনস্টলেশন করে পুরো রেডি। এর সাপোর্ট এখানে করেছি আমি, এটা এর সাপোর্ট করে দিয়েছি অলরেডি। তো ওয়াই পিস আছে, রেডিউসার আছে, স্টেট ডাক আছে, কানেক্টর আছে, সব মিলিয়ে আছে, প্লাস এলবো আছে, একটা আছে, সব মিলিয়ে আছে। এটা ওয়াই পিস, স্টেট ডাক, রেডিউসার, এলবো অ্যান্ড ইনকাভার অলসো, সবই আছে পিস।